একবার ইউনিক থাকবে, সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের হিট প্রোডাক্ট একবারে। ধরেন আমি আপনাকে দেখাই একটু, এরপরে দেখেন এটাকে বলা হয় ময়ূরী ফ্যান, ডাইনিং রুমের জন্য, ড্রয়িং রুমের জন্য। তাহলে উপরে দেখতে পারেন এই যে এই প্রোডাক্টটা, এগুলোর মধ্যে তিনটা লাইট জ্বলে। এগুলো কি ফ্যান? এগুলো ঝাড়বাতি প্লাস ফ্যান। ওয়াও, টু ইন ওয়ান। হ্যাঁ জি। আর আপনি যদি চাচ্ছেন যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন এগুলো একবারে পিওর মেড ইন পাকিস্তানি, একবার খোদাইকৃত লেখা আছে। আপনি প্রত্যেকটা ফ্যানে মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা থাকবে। দেখেন কতটুক লাগছে, সবগুলো 5 পাখার, এগুলো 4 পাখার। এগুলো হচ্ছে অ্যাভারেজ একবারে 9500 টাকা। এবং যদি কিছু বেস্ট কালেকশন দেখে আপনাকে, তাহলে এটা দেখতে পারেন। যারা আসলে বেশিরভাগ বাংলাদেশ সিলিং হচ্ছে হোয়াইটের মধ্যে যদি মিলানো চাই, সেক্ষেত্রে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফ্যানের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু রয়েছে আমরা বেস্ট ইলেকট্রনিক্স, আর এই বেস্ট ইলেকট্রনিক্সের অবস্থান হচ্ছে হলো ফার্মগেট আনন্দ সিনেমার ঠিক বিপরীত পাশে। তো আজকে কিন্তু ইউনিক কিছু ফ্যান দেখাবো, আর ভিডিও শেষে থাকছে আরও চমৎকার কিছু এক্সক্লুসিভ কিছু ফ্যান থাকছে। তো আজকে কিন্তু আমাদের এই ভিডিওতে আপনাদের এই ফ্যানের কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য রয়েছেন আমিনুল ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা যাচ্ছেন যে একটু বেস্ট কোয়ালিটির ফ্যান, যে পাকিস্তান থেকে আসা বাংলাদেশের লাস্ট কোয়ালিটি কিছু ফ্যান আপনি দেখাবো, যেগুলো একবারে বেস্ট। যেমন ফার্স্ট টাইম দেখাচ্ছি, এখান থেকে শুরু করি আমি। এটা হচ্ছে আপনার হোয়াইট চিতা, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনটা জিনিসটাকে অনেক সুন্দর করে দিয়েছে। এবং এটা হচ্ছে 5 পাখা, এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। আগে বিল আসতে হয়েছে আপনার 200 থেকে 250 টাকা, যেগুলো ছিল আপনার 85 ওয়াটের, কিন্তু এগুলো বিল হবে 70 থেকে 80 টাকা। এবং এগুলো মিনিটে 380 বার রান করে, এবং অ্যালুমিনিয়াম পাওয়ার কারণে ঠান্ডা বাতাসটা দেয়। জাপানিজ ডাবল বল বেয়ারিং ইউজ করার কারণে একবারে সাউন্ডলেস বাতাস দেয়, আপনি কখনো সাউন্ড আসবে না এগুলোর মধ্যে। এই একটা ভ্যারিয়েন্ট আছে, এগুলো আপনি রিমোট সহ, এগুলো আপনি পাকিস্তান থেকে একবার রিমোট কন্ট্রোল আসে, এটা আপনি রিমোট কন্ট্রোল ছাড়া নিতে পারবেন না। তারপরে যদি আমি রিমোট ছাড়া কিছু দেখাই আপনাকে, তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। রিমোট ছাড়া যাচ্ছেন, কিছু কাস্টমার আছে যারা হচ্ছে আপনার রিমোট ছাড়া নিতে পছন্দ করে, রিমোট সহটা পছন্দ করে না, কমফোর্টেবল না, তাদের জন্য আসলে এটা আমি ব্যবহার করবো। এটা দেখতে পারেন। আর আপনি যদি চাচ্ছেন যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন এগুলো একবারে পিওর মেড ইন পাকিস্তানি, একবার খোদাইকৃত লেখা আছে, এবং সাইডে জিপসাম করা থাকবে। যারা চাচ্ছেন একটু জিপসাম করা ডিজাইন, একটু লাক্সারি ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন, একটু গর্জিয়াস ডিজাইন, তাদের জন্য আসলে এই ফ্যানটা কতটুকু সুন্দর। গোল্ডে এবং ব্ল্যাকের কম্বিনেশন, এবং ব্ল্যাকটা কিন্তু শাইনিং ব্ল্যাক, এটা ম্যাট ব্ল্যাক না, ঠিক আছে। এটা 5 পাখার 380 RPM, মানে 380 বার রান করে এটা। এই প্রোডাক্টটা 5 পাখার, রিমোট ছাড়া রিমোট সহ নিতে পারবে। এগুলো প্রাইস কত রাখছেন? এইগুলো প্রাইস হচ্ছে 16500। এইগুলো যেগুলো, এটা হচ্ছে 16500। আবার রিমোট সহ যদি নেন তাহলে জয়তে পারবে 18500 টাকা হবে। আর যদি কেউ চায় পাকিস্তান থেকে আসা বাংলাদেশের লাস্ট কোয়ালিটি একবারে যদি চায়, যদি 25-এর মডেল, তাহলে এগুলো হচ্ছে বেস্ট। এগুলো আবার ক্যাটাগরি সেম একবার, এগুলো সবগুলো প্রাইস সেম 18500 টাকা। রিমোটটা যদি আপনাকে দেখাই একটু আমি, দাঁড়ান। রিমোটটা হচ্ছে একবারে লাক্সারি রিমোট। এ দেখেন রিমোটের গায়ে লেখা থাকবে 30 থেকে 25 ওয়াটের পর এটা রান করবে, এবং ডিসপ্লে একবারে, মানে এটা হচ্ছে একবার এসি রিমোটের মতো, সবকিছু একবারে টেকনোলজি এবং ডিসপ্লে সবকিছু শো করবে, লাক্সারি একটা রিমোট। এইগুলো প্রাইস যেগুলো সেম, সবগুলো 18500 টাকা। এগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্যান অ্যালুমিনিয়ামে এবং জাপানিজ ডাবল বয়ারিং ইউজ করা, পিওর কপার করে ইউজ করা, এবং প্রত্যেকটা 5 পাখার, প্রত্যেকটা হচ্ছে 5 পাখার পাকিস্তানি বাংলাদেশে আছে লাস্ট কোয়ালিটি। এবং কিছু হচ্ছে যদি চাই গোল্ডেন কালারের মধ্যে বা একটু ভালো স্ট্যান্ডার্ড ফ্যান, সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন আপনি। প্রত্যেকটা ফ্যানে মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা থাকবে। দেখেন কতটুক লাগছে, সবগুলো 5 পাখার। আর কিছু যদি চায় কাস্টমার যে একটু সিম্পল, যদি একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি চায়, তাহলে এগুলো দেখতে পারেন। এই প্রোডাক্ট দেখতে পারেন। এটা হচ্ছে পাকিস্তান থেকে আসা, মানে পাকিস্তানি একবারে ফার্স্টের যে কোয়ালিটিটা, কোম্পানিটা পাক ইন্দাসের হবে, 4 পাখার। এটাও সেম 380 RPM, এবং সাইডে জিপসাম করা। এটা 4 পাখা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12500 টাকা, 4 পাখার এটা। এবং এগুলো আছে, এগুলো কিছু আছে যেমন এটার প্রাইস একটু কম, এটার প্রাইস 14500 টাকা, এটা 5 পাখার। এটা আবার রিমোট ছাড়া, এবং এটা নিতে পারেন রিমোট ছাড়া। আপনি রিমোট ছাড়া পড়বে 16500 টাকা। মানে প্রত্যেকটাই আপনার রিমোট পাওয়া যাবে, কিন্তু রিমোট যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে 2000 টাকা হবে। যেগুলো হচ্ছে আপনাকে দেখেছি 30 ওয়াটের ইনভার্টার, ওগুলো হচ্ছে রিমোট ছাড়া হবে না। যেগুলো নন ইনভার্টার, ওগুলো হচ্ছে রিমোট ছাড়া হবে। ওগুলো রিমোট ছাড়া নিতে পারে। আবার কিছু কাস্টমার চায় সিম্পল বডি, একটু সিম্পল বডি হচ্ছে স্লিম বডির মধ্যে, তাহলে এগুলো হচ্ছে স্লিম বডির মধ্যে। ধরেন আমি যদি আপনাকে 4 পাখার কিছু ফ্যান দেখে, বাংলাদেশের 4 পাখার ফ্যানটাই সবার আসলে ভালো লাগে। এগুলো 4 পাখার, এগুলো হচ্ছে অ্যাভারেজ একবারে 9500 টাকা। এবং যদি এই ফ্যানটা দেখে আপনাকে, এই ফ্যানটা একবারে স্ট্যান্ডার্ড, 5টা লেয়ার করা, প্রত্যেকটা গায়ে এই যে মেড ইন পাকিস্তান একবারে খোদাইকৃত লেখা থাকবে, একবারে লাক্সারি প্রোডাক্ট। ব্ল্যাকের করে শাইনিং, কিন্তু এটা ব্ল্যাকটা শাইনিং দিবে। এটা 4 পাখার ইনভার্টার। এটা প্রাইস হচ্ছে আপনার 12500 টাকা এটা পড়বে। এটা দেখতে পারেন আপনি। তারপর এটার মধ্যে আরেকটা মডেল আছে, লেয়ার করা 5টা, এটা
তারপর কিছু হচ্ছে এটা যেগুলো 4 পাখা সিম্পল বডির মধ্যে, এগুলো হচ্ছে আপনার 9500 টাকা করে। এবং এগুলোর মধ্যে কিছু আছে 10,500 টাকা, 9,900 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আরপিএম এর ডিফারেন্স। কিছু প্রোডাক্ট আছে 360 আরপিএম, কিছু প্রোডাক্ট আছে 340 আরপিএম, কিছু প্রোডাক্ট আছে 380 আরপিএম। যেগুলো 380 প্রোডাক্ট সেগুলো হচ্ছে আপনার 10,500 করে পড়বে। যেগুলো 360 বাই 340 ওগুলো 9,900 9,500 মধ্যে পাবে। অহরহ কালেকশন আছে। যদি কিছু বেস্ট কালেকশন দেখে আপনাকে তাহলে এটা দেখতে পারেন। যারা আসলে বেশিরভাগ বাংলাদেশ সিলিং হচ্ছে হোয়াইটের মধ্যে যে কিছু মিলানো চাই সেক্ষেত্রে এটা নিতে পারেন আপনি হোয়াইট। এবং যেগুলো আপনার ফার্নিচার হয় সেগুলো উডেন কালার হয়, উডেনের মধ্যে কিন্তু মিলা নিতে পারেন আপনি এগুলো। তারপরে যদি কিছু চান আপনি যে একটু আমি গোল্ডেন চাচ্ছি, বেশিরভাগ কাস্টমার আসলে পাকিস্তানি ফ্যান গোল্ডেনটাই ভালো লাগে, তাহলে গোল্ডেন যদি দেখেন এই প্রোডাক্ট দেখাতে পারবো। এটা প্রাইস হচ্ছে আপনার 9,900 টাকা, কিন্তু এটা 360 আরপিএম, এটা 360 বার রান করে এটা। এবং গোল্ডেনটা দেখেন, এবং যে বাঁকা ব্লেডটা আপনার কাস্টমার হয়তো মনে করে বাঁকা ব্লেড কেন, বাঁকা ব্লেডটার বাতাসটা হচ্ছে আপনার টেনে নিয়ে এসে নিজে প্রোভাইড করে একবার, এবং ঠান্ডা বাতাসটা দেয়। এগুলো সোজা পাখা থেকে বাঁকা পাখার বাতাসটা ভালো হয়। এটার প্রাইস কত রাখছে? এটার প্রাইস হচ্ছে 9,900 টাকা। এটা অ্যাভারেজ কিন্তু সব 9,500 টাকা করে, কিন্তু এটার আরপিএমটা বেশি। এটা আমি 360 আরপিএম, এটা সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি। এর বাইরে যদি কিছু চান আপনি গোল্ডেন চিতা, কিছু কাস্টমার চায় হচ্ছে আপনার গোল্ডেন প্লাস বাঁকা। এ দেখেন এটা দেখতে পারেন আপনি, গোল্ডেন প্লাস ব্ল্যাকের একবার লাক্সারি মুকুট করা। এটা এই ডিজাইনটা এটা হচ্ছে সচরাচর পাবেন না। এগুলো একবারে যে 25-এর মডেল, একবারে এগুলো দেখতে পারেন একবারে অনেক সুন্দর একটা কালার, এবং ফুটে থাকে এটা। কিন্তু এটা প্রাইস 9,500 টাকা, 4 পাখা। ঠিক আছে, এগুলো দেখতে পারেন। তারপরে কিছু কাস্টমার চায় হচ্ছে স্লিম বডির মধ্যে 5 পাখার মধ্যে, স্লিম বডির মধ্যে 5 পাখা চান, তাহলে এটা আসলে একটু ভালো কোয়ালিটি। যারা ফিমেল কাস্টমার, এটা আনা হয়েছে জাস্ট ফিমেল কাস্টমারের জন্য, এটা নিতে পারেন। এটা হচ্ছে 5 পাখা, এটা 11,500 টাকা। এটার গায়ে মেড ইন পাকিস্তান লেখা থাকবে। প্রত্যেকটা ফ্যান জাপানিজ ডাবল বয়েল বডি এবং পিওর কপার ওয়্যার ইউজ করা থাকবে। তারপর যদি কিছু দেখাই এই প্রোডাক্টটা হচ্ছে 5 পাখার মধ্যে 380 আরপিএম প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা 3টা স্ক্রু। আমাদের শোরুমে যতগুলো ফ্যান আছে সবগুলো হচ্ছে আপনার 2 স্ক্রুবে, কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে 3 স্ক্রুর। কারণ হচ্ছে এটা যে আরপিএম 380 কন্ট্রোল করার জন্য এটা দেওয়া হয়েছে। এবং দেখেন এটার সর্বোচ্চ এবং আপনার বডির তুলনায় সব থেকে বেস্ট বডি, কিন্তু একটা বড় বডি, আরপিএমটা বেশি। আর তারপরে যদি আপনি কিছু চান যে একটু ঝাড়বাতি প্রোডাক্ট, কিছু কাস্টমার চায় ঝাড়বাতি প্রোডাক্ট ডাইনিং রুমের জন্য, ড্রয়িং রুমের জন্য, তাহলে উপরে দেখতে পারেন এই যে এই প্রোডাক্টটা। এগুলোর মধ্যে 3টা লাইট জ্বলে। এগুলো কি ফ্যান? এগুলো ঝাড়বাতি প্লাস ফ্যান। ওয়াও, টুইন ওয়ান। হ্যাঁ জি। কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখছেন এগুলো কিন্তু আসলে দেখতে কিন্তু মনে হচ্ছে ঝাড়বাতি, কিন্তু আসলে ঝাড়বাতি প্লাস ফ্যান। জি, এগুলো আবার আরেকটা দিক আছে, এটা 3টা লাইট জ্বলে, গোল্ডেন, অফ হোয়াইট 3টা লাইট জ্বলে। গোল্ডেনটা জ্বালানো আছে, হোয়াইটটাও জ্বালানো আছে, অফ হোয়াইটটাও জ্বালানো আছে। এগুলো প্রত্যেকটাই লাইট চেঞ্জ হয়। এগুলো কিন্তু পাকিস্তানি না, এগুলো মেড ইন মালয়েশিয়ান ব্রিজলাক্স কোম্পানি। এবং এগুলোর ক্ষেত্রে এবং আমাদের শোরুমে যতগুলো ফ্যান আছে প্রত্যেকটা তাদের 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের কয়েল প্রেসিং গ্যারান্টি, 6 মাস হিট প্রেসিং গ্যারান্টি পাচ্ছে। এবং প্রত্যেকটা ফ্যান এগুলো কিন্তু 4 পাখার করে। এগুলো হ্যাঁ, এগুলো প্রাইসটা আমি বলে দিই। এটা হচ্ছে আপনার 26,500 টাকা, এটা হচ্ছে 29,500 টাকা, এটা 22,500 টাকা। আবার কিছু হচ্ছে একবার ইউনিক, যারা কিছু চাই যে একবার ইউনিক থাকবে সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের হিট প্রোডাক্ট একবারে। ধরেন আমি আপনাকে দেখাই একটু, এই প্রোডাক্ট দেখেন, এটাকে বলা হয় ময়ূরী ফ্যান। এটার মধ্যে সেম 3টা লাইট জ্বলে, গোল্ডেন, অফ হোয়াইট। এটাও মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা প্রাইস আমরা রাখছি মাত্র 19,500 টাকা। এটা বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, বাতাসটা ঠান্ডা একবার। এগুলো ফাইবারের পাখা, কিন্তু এগুলো প্রত্যেকটাই ঝাড়বাতি ফ্যান, প্রত্যেকটা ফাইবারের পাখা। আর পাকিস্তানি ফ্যান অ্যালুমিনিয়ামের পাখা। এবং আমরা যে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি একবারে 100% ইমিডিয়েটলি পাবেন। ঢাকার ভিতরে যারা কাস্টমার আছে তারা হচ্ছে একবারে হোম সার্ভিস পাবেন এগুলোর ক্ষেত্রে। এটার প্রাইস কত রাখছেন? এটার প্রাইস মাত্র 19,500 টাকা। এটা 19,500 টাকা। এটা 3টা লাইটের কালার চেঞ্জ হয়, তাই তো? 3টা গোল্ডেন, অফ হোয়াইট এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের কয়েল প্রেসিং গ্যারান্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং কিছু কাস্টমার চায় 3 পাখার মধ্যে সিম্পল বডির মধ্যে, তাও এগুলো দেখতে পারেন। আর 4 পাখার মধ্যে কিছু কাস্টমার জিএফসি চায়, জিএফসি মডেল দিচ্ছেন 4 পাখার মধ্যে, এটা পড়বে 8,500 টাকা। এটা 4 পাখার মধ্যে। এবং কিছু কাস্টমার সিম বডির মধ্যে চান যদি 3 পাখার, এগুলো কোয়ালিটি আসলে না বলেই নয়, একবারে সূর্যমুখীর মতো জিনিসটা আসলে অনেক লাক্সারি। এবং আপনার সিলিংটা যদি অফ হোয়াইট থাকে, এটা একবারে বেস্ট কালেকশন আপনার জন্য। এটা দেখতে পারেন, এটা হচ্ছে মাত্র 7,500 টাকা 3 পাখার। এটা 7,500 টাকা। এটাও সেম মডেল, সেম ব্র্যান্ড, পাকিস্তানি অরিজিনাল। প্রত্যেকটা ফ্রেম কিন্তু পাকিস্তানি আমাদের। দেখেন এটা হবে, এটা 7,500 টাকা। এগুলো যেগুলো প্রোডাক্ট, এগুলো হচ্ছে একটু সিম্পল বডির মধ্যে, এগুলো 3 পাখার, কিন্তু এগুলো আরপিএম কিন্তু 340, মানে 4 পাখার যে আরপিএমটা 3 পাখার মধ্যে দেওয়া হয়েছে। এটা প্রাইস 7,900 টাকা করে। 7,900 এই এভারেজ 3টা কালেকশন, রিজনেবল প্রাইসে চাই আর কি। 3 পাখার মধ্যে কিছু বেস্ট কালেকশন চান, 4 পাখার মধ্যে বাতাস দিবে, এগুলো হচ্ছে
আক্রান্ত একবারে, ভালো বাতাস দিবে, ঠান্ডা বাতাসটা থাকবে এবং আপনি বাতাস স্যাটিসফাই হবে এই প্রোডাক্টগুলোতে। তো ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে যায়, আমরা হচ্ছে ডোর টু ডোর, হ্যান্ড টু হ্যান্ড হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর যারা একবার সরাসরি সময় আসতে চান, ঢাকা ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে পশ্চিম পাশে বড় বাজার মার্কেট, দ্বিতীয় তলা, 37 নম্বর শপ, বেস্ট কোকারিজ। তো আপনারা কিন্তু দেখলেন ভাইদের কাছে একদম ইউনিক কিছু ফ্যানের কালেকশন, আর প্রত্যেকটা ফ্যানই কিন্তু পাকিস্তানি। তো আপনারা যারা পারচেস করতে চান তারা কিন্তু সরাসরি সাথে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমরা শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।